আসছে দেখো। ও, এটার জন্য ওয়েট করেছিলাম। ইউনেস্কো স্বীকৃত টয় ট্রেন। এই মুহূর্তে আমরা এখন ক্যাভেন্টার্সে, সেই হিস্টোরিক্যাল প্লেস ক্যাভেন্টার্স, ঐতিহাসিক জায়গা। আমরা 7:30টায় লাইন দিয়েছিলাম, 8টায় রেস্টুরেন্ট খুললো। ওনারা বলে দিয়েছিলেন কালকে যে আমরা 7:30টায় চলে আসবেন, 8টায় আমরা খুলবো। প্রচুর ভিড় হয়ে যায়। প্রথম দিন থেকে আমরা চেষ্টা করছিলাম যে ক্যাভেন্টারে খাবো, ব্রেকফাস্ট করবো, বাট সময় হয়নি, এত লাইন ছিল। তো শেষ পর্যন্ত আমরা এখানে এসেছি। আমরা অবশ্যই ইংলিশ ব্রেকফাস্ট অর্ডার দেবো। 1911-এ এডওয়ার্ড ক্যাভেন্টার এইটাকে ফাউন্ড করেছিল। হ্যাঁ, ইনি এখনো খাবারে অর্ডার দিচ্ছে। খাবারের অর্ডার এখনো আমরা ডিসাইড করতে পারছি না। অনেক কিছু আছে, খুব খুব কনফিউজিং, হ্যাঁ। কোনটা ছেড়ে কি নেবো বোঝাই যাচ্ছে না। সবই লোভনীয়। হ্যাঁ, মানে ওই এই দেখুন, আমরা এটা অর্ডার দিয়েছি। এটা কি ডিশ ছিল গো, নামটা ভুলে গেছি, ফটোমটো। হট প্ল্যাটার, এটা চিকেন সসেজ, সালামি, মিটলোফ এন্ড এগস ফ্রাইড। শুনে নিয়েছেন, আর পারলাম না। এইটা উইথ হট প্ল্যাটার। হট প্ল্যাটার আর কি। আসছিস? ওটা মোটামুটি 420 টাকার একটা প্ল্যাটার। আমরা ঢুকে অলরেডি খাবার আমাদের দিয়ে দিয়েছি। খাবো, আর হ্যাঁ। আমরা আসছি। নমস্কার, আমি দেবজিৎ। আমি অদ্রিজা। আর আমি অলিভিকা। আমরা অনেক জায়গায় ঘুরছি আর ঘুরবো, আর সে সমস্ত জায়গার অভিজ্ঞতা আপনার সাথে তুলে ধরবো। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই নিচের বেল আইকনটা টিপে দেবেন। যদি কোনো কমেন্ট থাকে, ভালো মন্দ যাই হোক, অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ।